हेलो फ्रेंड्स, हॉबिज एंड ड्रीम्स चैनेले आपनादेर स्वागत। आज आमरा आमादेर अति परिचित प्यारट बार्ड बा टिया पाखी निये कथा बोलबो। तबे तार आगे जानिये राखी, এই চ্যানেলে আমরা জীবনের নানান দিক থেকে টপিকগুলো আলোচনার চেষ্টা করি, ভবিষ্যতেও করব। কিন্তু সেই সব নতুন টপিকগুলো সম্পর্কে অবহিত থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব বাটনে প্রেস করুন ও সেই সঙ্গে বেল বাটন প্রেস করুন, যাতে সর্বাগ্রে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে দিতে পারে ইউটিউব। সাধারণভাবে পৃথিবীতে মোট 393 প্রজাতির টিয়া শ্রেণীভুক্ত পাখি আছে, যারা 92টি গণের অন্তর্গত। মূলত এরা ট্রপিক্যাল বা সাব ট্রপিক্যাল অঞ্চলের বাসিন্দা। এদের আবার মূল 3টি সুপার ফ্যামিলির উপবিভাগ রয়েছে। সেই 3টি হল সেপ্টাসোইডিয়া বা ট্রু প্যারট, ক্যাকাটুওইডিয়া বা কাকাটুজ এবং স্ট্রিকোপয়েডিয়া বা নিউজিল্যান্ড প্যারটস। ক্রান্তীয় নাতিশীতোষ্ণ অঞ্চলই হলো মূলত টিয়া বা প্যারট প্রজাতির পাখিগুলোর মূল বাসস্থান। এদের সবথেকে বৈচিত্র্যময় উপস্থিতি চোখে পড়ে দক্ষিণ আমেরিকা ও অস্ট্রালেশিয়াতে। গঠনগত বৈশিষ্ট্য হিসেবে প্রথমেই উল্লেখযোগ্য এদের শক্ত ও বাঁকানো ঠোঁট, সবল শক্তপোক্ত পা যা কিনা ধারালো নখযুক্ত। এদের গায়ে রঙিন স্পষ্ট পালক আকর্ষণীয়ভাবে লক্ষিত হয়। কোনো কোনো ক্ষেত্রে মাল্টি কালার্ড হয় এরা। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, প্যারটের মেল ও ফিমেল বার্ডকে আলাদা করা কঠিন হয়ে পড়ে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে। প্যারট বার্ড বিভিন্ন সাইজ ও আকৃতির হয়। প্যারট প্রজাতির পাখিদের ক্ষেত্রে মূল খাদ্য হিসেবে খাদ্য তালিকায় নানা ধরনের বীজ, যেমন সূর্যমুখী, ছোলা, মটর, বাদাম, বরবটি, বিন, সিম ইত্যাদি, বিভিন্ন রকম নাটস এবং ফল যেমন পেয়ারা, নাশপাতি, আপেল, কমলালেবু, আঙ্গুর ইত্যাদি। এছাড়া বিভিন্ন গাছের ফুল ও পাতার কুঁড়ি ও গাছের অন্যান্য অংশ অন্তর্ভুক্ত। কখনো কখনো ফ্লোরাল নেকটার বা ফুলের অমৃত এরা খায়। মাংসাশী প্রজাতিরও প্যারট আছে, স্টেম প্যারট এর উদাহরণ।
প্রায় সমস্ত প্রজাতির প্যারটই গাছের কোটরে বাসা বাঁধে, খাঁচায় থাকলে নেস্ট বক্সে। কাক ইত্যাদির মতোই এরাও বেশ চতুর পাখি। আমাদের চারপাশে যত বুদ্ধিমান পাখি আছে এরা তার মধ্যে পড়ে। মানুষের কণ্ঠস্বর অনুকরণে এরা বেশ পটু। এই বাক্য অনুকরণের গুণটাই হলো সেই গুণ যেটা থেকে পেট বার্ড হিসেবে এরা এত জনপ্রিয় হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে 4-5 বছরের একটা হিউম্যান বেবির মতো পর্যায়েও এরা টানা কথোপকথন চালাতে পারে। টিয়া পাখির সংখ্যার হ্রাস নিয়ে অনেক কথা ওঠে। এই বিষয়ে বলা যায়, জোড়ায় জোড়ায় যদি মেল ফিমেল কম্বিনেশনে আমরা এদের রাখি ও স্বাচ্ছন্দ্য প্রদান করে সংখ্যা বৃদ্ধি করি, তাহলে অতটা দুশ্চিন্তার বিষয় এটা হয়ে ওঠার কথা নয়। ইকোসিস্টেমও অতটা বিঘ্নিত হওয়ার কথা নয়। অবশ্যই আমরা সমস্ত পাখিকে ধরে খাঁচায় ঢোকানোর পক্ষে সওয়াল করছি না। এই দুটো প্যারট আমাদের গিফট করেছে আমাদের বোন। এদের বিষয়ে সমস্ত ধরনের নলেজ তার আছে এবং বলে রাখি, কতকগুলো দুষ্টু ছেলের খপ্পর থেকে পালকহীন চোখ না ফোটা সদ্যজাত টিয়ার ছানাকে সে এনে পরম মমতায় ও ধৈর্যের সাথে বড় করেছে। তার পাখিগুলো তার সাথে খুবই রেসপন্সিভ। শুধু কথা বলার জন্য নয়, এমনি ভালোবাসার জন্য এদের বাড়িতে স্থান দেওয়া যায়। পৃথিবীর রং রূপ রসের যে ক্রমবিবর্তন, ধাপে ধাপে যে তার বিবর্তন, তারই সাথে তাল বদলের তালে ডাইনোসরাসের অসংখ্য প্রজাতি আজ নেই, অদৃশ্য। একসময় মনে করা হতো তারা সবই বিলুপ্ত, কিন্তু আধুনিক কালের বিজ্ঞানীদের গবেষণা জানাচ্ছে আসলে তারা সেই দ্রুত পরিবর্তনশীল পৃথিবীর যেখানে যেমন পরিস্থিতি ছিল সেই অনুযায়ী নতুনভাবে বিবর্তিত হয়ে নতুন রূপে পৃথিবীর বুকে রয়ে গেছে। যেমন আজকের টিকটিকি, গোসাপ, কচ্ছপ, কুমির, এমনকি তিমির মধ্যেও সেই বিবর্তনের ইতিহাসের ছোঁয়া বিজ্ঞানীরা দেখেছেন। প্যারট প্রজাতির পাখিও এইভাবে বিবর্তিত সেই প্রাচীন প্রাণীর নবীন সংস্করণ। অভিরেপ্টরোসর নামক বিশেষ এক ডাইনোসরাসের প্রজাতির সাথে প্যারট প্রজাতির পাখির যোগসূত্র বিজ্ঞানীরা দেখেছেন। প্রকৃতির মাঝে প্যারটদের আচরণ নিয়ে নলেজে খামতি রয়ে গেছে, কারণ এদের স্টাডি করার জন্য ট্যাগিং ও ব্যান্ডিং সম্ভব হয় না। এরা সেটা চিবিয়ে কেটে ফেলে। তাই যাই হোক, আমাদের এই নতুন পোষ্য সংক্রান্ত তথ্য, কিভাবে এদের ভালো রাখা যায়, ব্রিডিংয়ে হেল্প করা যায়, নেস্ট বক্স কেমন হবে ইত্যাদি বিষয়ক তথ্য নিয়ে আর একটা ভিডিওতে আমরা আসবো। আমাদের আবার দেখা হবে। আপাতত প্যারটদের ঐতিহাসিক এই তথ্যটুকুতেই আমাদের ক্ষান্ত হতে হচ্ছে। Friends, see you again on our next video. Don't forget to subscribe us. Thanks.